corners of my mind start racing. Things that should be kept in the basement. Spend my time trying to erase them. But when you hold me in the fantasy, it's so convincing. I shouldn't think the things I'm thinking, but now I've gone and let them sink in. The more that I push them away, the more that you're stuck in my brain, the more I mentally undress like confess. I get dirty thoughts about you, they get worse when I'm without you. Does that mean that I'm going to hell, or are you thinking them as well? তুমি আইলা কোন দিন ওনে আইছেন নি আমার পেন্টন বিজ্জা শেষ বাইক একটা একবারে ইকসেন ফাকছে না রবু ইকসেন ফাকছে না পাওক নাইলে পুরোটা বিল্ডিং তুলছি আমি তুলে নিয়েছি সবাই তুলছি তুলবাই ফাটাইয়া মন শান্তি দেখো দেখো বো ওখানে ওখানে বো বইছো ওখানে বো ও ওখানে উঠতে আছে কিসে রাস্তা করলিছো ভিতর দো খালি মেঘ যেন হয় না ওখানে করে লিছে তারা আর অক্সেন্ট হয়েছে এই বলার আর অক্সেন্ট হয়েছে এটা তো মিলাই তুই বাইরে তো মিলাই তুই মেঘে নষ্ট হয়ে গেছে মিলাই তুই বাইকছেন ইকানোর তক্তা ফালাইয়া মিলাই লাইবাই নি রব হালকে করছে ও ঠিক আছে ওনা খামর ভাই তুমি 300 মতো আনলো আস্তে আস্তে আনো ধীরে ধীরে আনো ধীরে ধীরে আনো সমস্যা না তোমার গেলাম তো লাগবে বেশি ধীরে সমস্যা না ধীরে ধীরে আনো
ও রহিম ভাই ভাই স্যার এই মেঘের যেন এই অবস্থা মানে কিতা করতে বা কাজ করবো কি না ভাই কাজ করে তো সমস্যা গরু রুকছেন কমপ্লিট করিলাম হ্যাঁ ঘরে আছে কমপ্লিট হয়ে গেছে তো। হয়তো হিপ বাড়াইওর বৃষ্টি ওই তো আসলাম বন্দর বাড়ি ওই তো আসছে মেঘ আন্দার করে লিছি ইবার ও দেখলাম রোদ উঠলো মানে ও ইবার আন্দার হয়ে লিছে ফসার দিন করছে 3 মাস ধরে বাদলি ইবার আইওর রেখা চেট ঢালাই ফুঙ্গা ও মেঘর মাঝে খোরাই গিলার ও কি রহিম ভাই বলো রে সান্নিতে হইবে তো হ্যাঁ সান্নিতে হইবে তো বলো ওটা দিক্কত শোনাই দিক্কত যা অপশন है भाई ওই তো তুমি ই সাইড করে লিছো নাই নি শেষ হ্যাঁ ওই সেট যে তল শেষ নাই নি মানে ও ওখান তার বাইসে হয়ে রাখি ওখান তারে একটা টুল দি ওখান তার মিলাই দাও তখন সুন্দর হয়ে যাবে নাইলে খারাপ লাগে ভাঙ্গা না এটা করে দেবো হয় ওখানটা করতে আর ওই দেখো গড়ে দি যেন মাল ফয়লা যে দিন লাগাইছিলা নানি ওদিন দুই লক্ষ তখন টুকরা ফুরি গেছি ওখান ও তো বাঙ্গা নাই নি ও দুইটা জো ফুরি গেছি ও ওখানটা মিলাই দেয় ওকে কথা বলবো তখন দুই লাখ একবারে কাম শেষ হয়ে যায় ওই দেখো দিয়ে আরো যারা রয়েছে ঠিক আছে নানি ওখান তো তেয়ার সুন্দর লাগে তেয়ার কাম বাকি থাকে না বুঝছো নি টুকটাক কাম মানে থাকলে সমস্যা ওদের শোনাই তুমি আইয়া যেন জানালার ও সাইড করছো নানি ওখানেও জানালার যেন ওখান তুমি আইয়া করছো তো এলে তো সমস্যা বাকি থাকে তা আমি বাদে খরাই রাম খরমনে
ওই তো মেঘ আইও রিববার শেষ ঈদাইরও শেষ বিস্তর সম্পূর্ণ শেষ হলো হ্যাঁ কাজকর্ম কিটা ভুল না এমনি চোখে কিছু দেখি না ক্যামেরার মধ্যে এমনি বুঝা যায় না ক্যামেরা তো ইয়ে বৃষ্টির মধ্যে ছাওয়া হয়ে যাবে কি বৃষ্টি মানিরও এখন কমপ্লিট করে লিছো নাইনি গাঁথনি কমপ্লিট নাইনি শেষ হ্যাঁ ও এই সাইড কোন সাইড করে এখানে কি রাত হইব কিনা না রেলিং দিলাম শুধু কোনটা জানতাম না আমি তারা কিতা হইব যে দেখবা না তারা রেলিং দিব নি না গাঁথনি দিব তারা বলবো না ছাদের উপরটা ছাদের উপরটা দেখি ওয়াল দিবা নি না কমলা রাখবা নি না কমলা ওয়াল দিবা তারা ঠিক আছে না তারা ফোনের পরে আমি তোমার ওয়াল দিয়ে জানালে আমি কাজটা ও না কইছি আমি তারা কইবা না তারা ওই কই দিবা ছাদের উপর শেষ নাই নি মানে উপরের রাস্তা এখান শেষ হলিস আস্তা হ্যাঁ পুরা শেষ মানে আস্তা শেষ ও ঠিক আছে এই আস্তা শেষ করলিস হ্যাঁ ও যাও ঠিক আছে ও ভালো হয়েছে কেন মেঘ লাগতো না ওই দেখো মেঘ আছে অটোমেটিক মেঘদের সকাল করে ওই তো হচ্ছে ডালা তো ই কান নিস করতে পারত না রো মেঘে নিব কি তুই কান্ডিশন মাল জৌ লাগাই দিছ সিমেন্ট গেরাটিন সুযোগ প্রায় করতাম সুযোগ পাইলে করে লিও সকালে আইসলাম এবছরে যাইতারাম না এমন মেঘ আর ছাড়ান না এমন মেঘ আরম্ভ হয়েছে আগে তো ঠিক গেছে গিয়ে আজান হইরা আছে মেঘ আর ছাড়ায় না ডালা বর্ষণ মেঘর দায়িত্ব সমস্যা পড়ে গেলে আরে
ভাই হো এগুলো তো চাইছি তো মাত্র ওনে ওই দেখো আমরার দোকানের মাঝে পানি উঠে গেছি কি আমরা নজিরের দোকানও ওই দোকা পানি ওই দোকা খালি পানি আর পানি কিতা হাবির চাপ কিচ্ছু কৌকা ভিতরে পানি
কষ্টের মধ্যে আছেন তারা গজবল্লা ওই তো হয় নেটওয়ার্কের ব্যবস্থা করে এটা হারিয়ে দিবেন নেটওয়ার্ক নাই টাওয়ার তো ঠিক করে আমরা টাওয়ার সারা দোকানের ভিতরে বানি নিলো তেল বেল এটা চিন্তা করলাম অনেক কথা কয় নেটওয়ার্ক হলে তার জন্য চলে প্রায় 3 লক্ষ টাকার ক্ষতি ধরা দিছে লাভ করে দিলাম আমরা ইয়াল্লা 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 বাস বান্ধিলাই আমরা বাইছো কিতা মজা লাগেননি সাউন্ড দি দেখো দেখো বড় ভাই আস্তে আস্তে পাড়া দিও রাস্তা পুরি গেছে রাস্তা আমরা মসজিদ বুড়িদার শেষ বুড়ি গেছে আমরা আইবে জো তুলতাম বে জো তুলতাম বে নাইলে বুড়ি দিব ভাই মসজিদের ওখান বিজি দিব কি ডাই নমাজ তুলিলাই অত আরাম হইয়া যায় অত আরাম করে দাঁড়িয়ে কি মসজিদের ডাই নমাজটা তুলে যায় কি নাইলে বিজি গেলে সমস্যা দরিয়ান তুমি আর পাইছাও না না দরিয়ে দরিয়ান দরি গেছে না আবি যাই বাদে আগে বাস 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 লাইট দিব না দেখা প্লাই এক গোরদান হবে এটা ইয়াল্লাহ খতম এ হাত একটা গোরদান এই ওই যেটা গোরদা আছে ওখান তো এটা গোরদা আনলাম ওখান তো ডাল এটা আনলাম খালি পানি আর পানি পানি আর পানি আল্লাহ কইছেন কিতা হয় ও টিকটকে হয় না টিকটকের আগা মাথা নাই একজনে কল্লা ফোনতে দিয়ে থাকে লাগিয়া না আগা বুঝায় না মাথা বুঝায় এ আলা আলা বন্ধ করতে নি টিকটকে বানিয়ে আনছে অনেক ফ্যামিলি ভাই ফ্যামিলি হিসেবে ও ভাই আমরা নেটটা যাইরা দেব বা আমরা নেটে আইবার সময় রাস্তায়
পুরি গেছে নি ও মসজিদ পুরি গেছে ওই ওই রাস্তা শেষ কি যাত্র হই কি যাত্র হই ভিডিও করতে ও ভাই ওইছে ওখানের মাঝে তারা মাল লাগাইয়া তৈছে ওখানটা আমরা সোজা করতে হবে না থেরা আসিল না নি ও তারা এইখান আধা ঘন্টা লাগবো 1 ঘন্টা লাগবো না এনে মিলাইতে মিলাইতে ধরলেও 1 ঘন্টা লাগবো আর কি তারা মাল লাগাইয়া তৈছে আর এই সাইড তো আগ সম্পূর্ণ কমপ্লিট ওই ওই ওখান শেষ কালকে তো তারা দিয়ে আইব দেওয়া নাকি কালকে কোন সাইড করবে ওই জানালা সামন মানে ও সাথে লিয়ে লাগি ও উপর তলা নামাই দিলি ও নামাইয়া একবারে নিঃসন্তায় ও বাজু ক্লিয়ার দিলেন ও বুঝলি ও বাতি লাইমিয়া ওখান থেকে ও বাজু ক্লিয়ার দিলেন ও দিয়া করে মাথা ও রাই ওকে করো ভাই জলদি করো ভাই যাও
Nanti ya. Ini saru bang. Video open lah ni. Mobile di kone video open bhai. Share karo. Video aku. Kurban. Nimdi. Ini kilogram. Oke, tunggu porba. Okay. Bos. Assalamualaikum. Samna kita kopi. Siri, आता पूरी वेरी को. Bedroom. Adını kutu ne der? Haydi. Belki falan yapamıyor. Jika kami dihis, Siamo con baby. Jangan lupa. Dokumnya boleh itu. Lagi. Yang kita kitchen nih. Kitchen. Dai.
এই ফাইভগুলো একটা অন্য থাকবো নি না না ওখানে সাত দিলে এটা দেখা ঘুরে দিবা আস্তা প্রতিদিনই না না ওখানে ও তখন ওইটা ফাইভ বুঝছি। দেওয়া হইতো না ওদিকে বাথরুম বেডরুম দুটো বাথরুম দেখো মাকড় দাও লিঙ্ক দিয়ে গেল মাকড় দাও লাগবে বেডরুম ও ফুল লাগবে না আরে কি যাত্রা হইত বালতি দে বালতি দিলাম এখন নিয়ে যাবেন না ভাই কি যাত্র ওই ভিডিও করতে হয় ও ভাই ওইছে